ভেবে তাকিয়ে দেখি লঘু মেঘের উপান্তরে তুমি উড়া দিয়েছ। ঘর অরণ্যে মারমা পল্লীতে সাজবাতি জ্বালানো হবে, ঠুঙের আড়ালে সূর্য সন্ধ্যার আগেই নামে না, নির্জনতা বনমরগি শেষ ডাক, ক্যাঙ্গের ঘরটা বাজবে এই মাত্র। গতকাল এই সময়ে ওই দিকে 14 দিনের চাঁদ ছিল, আজ পূর্ণিমা, পাহাড়ি আমের মুকুল আর বন্য বাতাবি লেবুর ফুলঘ্রাণ চাঁদে মিশে আমার অরণ্যবাসের একটি দিন মাতালে নাচ হয়ে নাচে। যে লোকটি আমার সঙ্গ নিয়েছিল সারাক্ষণ সারাক্ষণ আর আপান করে বলে যায় মিছিমিছি নানা গল্প, দাতাল হাতির গল্প, মারমা কুমারীর গল্প, আজ বলল পেয়ে ফুলবনে মাটি খুঁড়ে পাওয়া এক পাথরের কথা, যে পাথর তার ঘরের এক কোণে রাখা আছে। খুব সহজে পাথরটিকে তুলে নিয়ে হাতে নিয়ে ঘাড়ে নিয়ে মানে সহজ বহনযোগ্য জলে মারমাই দিন। লোকটি বলে যায় আলো নাড়া ছায়া দোলা কথা, এ পাথর হাসে কাঁদে গুপ্ত মন্ত্র দিয়ে বহু কিছু পাওয়া যায় এর কাছ থেকে, আর আখে গান ধরে পাথর বন্দনা। আর তার কল্যাণের হাত 60 সহস্র বছর, কেবলই লক্ষ কোটি অমৃত হাত হয়ে জড়ায় সরকার আশিসি। বাঁশের টঙের ঘরে দীপ জ্বলে আর লোকটিও বলে যায় বেড়ার বুনন গল্প কথা। স্নান কিন্তু
সাদা কার্পাস ফুটি জ্যোৎস্নার ভিতর, ঝুমের শরীরে ফুটে আছে সাদা কার্পাস ফুটি জ্যোৎস্নার ভিতর। এ পাথর হাসে কাঁদে, ঘনরাতে কুপিড়ালো উষা এসে কয় দেখ দেখ দেখি। দেখি আমি ফাল্গুনে এসে শীতল শিশির পাথরের গায়ে নিঃশব্দ স্বর্ণেরও গান করে, প্রবাহিত সমুদ্র মুখার সোয়াং সোয়াং অলৌকিক এই পাথর নিয়ে যাও প্রাচীন বিশ্বাসে বলে কালো দাঁতের রাত্রি ভাষায় হাসে। এই ভাবে অর্ধমাতাল আধা জাগর রাত্রিতে নাগরাজের সুরঙ্গ পেরোতে থাকি দুইজনে, আমি আর সে। কেননা শিল্পের পথে যে সকল প্রেমের পাড়ি এইভাবে তা নিশ্চিত এইভাবে। পাহাড়িরা হাতি হয়ে ডাকছিল কুয়াশার সুরে, কচিত সম্বর আর বলল কয়া বসন্ত উৎক্ষীণ মারবা পড়ল, তার ভিতরে খালি ফুর ফুরে দূরে র দূর পাহাড়ের সঙ্গী হলো সে পাথর, প্রতি মুহূর্তে নিদ্রার কাছে অনিদ্রা জাগায় বলি সত্য সার থাকে যদি থাকে কিছু যদি সর্বপ্রাণ বাদে, তবে বেরিয়ে এসো তো, তবে বেরিয়ে এসো তো বালুকরা স্থানু ভেঙে আদি নারী ছা। ঘরে একা, জানালায় চাঁদ নেই, দূরের অ্যাপার্টমেন্টে মরালো বিছানায়। কত কথা মনে আসে, বাংলার নদীগুলি যমুনা ধরলা আত্রায় কোন কোন গান করে, এক এক নদীর চলার ভিন্ন গতি যদি, তবে তাদেরও রয়েছে নিশ্চিত পৃথক পৃথক গান। হাটিয়ালি পাহাড়ি মোড়ায় ছোড়া গান, প্রেমটা যে গান করে কথা শুনি কি তা, সহসা শুনতে পায় গাড়ি কণ্ঠের গান। মুখর নুপুর শালী নৃত্য কি ঝুন ঝুন এসেছে বসন্ত উন্মাদ সবর, এসেছে বসন্ত উন্মাদ সবর গাইছে গান, ও সবরি দেব তোকে খেতে কানু চিনার ফল, এসেছে বসন্ত উন্মাদ সবর, এসেছে বসন্ত উন্মাদ সবর গাইছে গান, ঊচা ঊচা পাবত তাহি
বাঙালির কোন কোন নদী ঘন বাঁক নিয়ে সমুদ্রে পড়েছে বর্ষণ নামার আগে
বজর শব্দে কাঁপছে তোদের হাত। ও দাদা, ও গভীর নামে নারী কাচুলি তোমার কৃতজ্ঞ মুক্তি। গভীর নাভির নারী, ও রাধা তো গভীর নাভির নারী, কাচুলি তোমার পৃথক ভূ থেকে কৃষ্ণ তার বসন খুলেছে। ও রাধা তো গভীর নাভির নারী, বিযুক্ত সন্ধির চন্দনে, বিযুক্ত সন্ধির চন্দনে, মৃগ পদ সিংহ থেকে পদ্ম গন্ধ সৌরভে নাশারন্ধ্র করে যা। ও রাধা ও গভীর নাভির নারী, ও রাধা ও গভীর নাভির নারী, কাচুলি তোমার পৃথক বুক থেকে কৃষ্ণ তার বসন খুলছে। ও রাধা ও গভীর নাভির নারী, বিযুক্ত সন্ধির চন্দনে, বিযুক্ত সন্ধির চন্দনে, মৃগ পদ চিহ্ন থেকে পদ্ম গন্ধ সৌরভে নাশারন্ধ্র করে যা। রাধা ও গভীর নাভির নারী, ও রাধা ও গভীর নাভির নারী। ইতিহাস লুপ্ত হলে সুগন্ধি ধানের বীজ ক্রমে কালো হয়। কাল তবে অদৃশ্য আগুন, আমি তার চুল থেকে মৃত দিন ধূপের সুগন্ধ পেতে থাকি। ভোর হয়, কর্কশ কাকে দেড় ডাকে, সে পাথর দিনের আলো পাথর হয়েই থাকে। ঈশ্বর আবু সন্ধিনী চুরি হয়ে গেছে মেসোপটেমিয়ার, সে আজ বড় একা, শূন্যমণি চোখের গহ্বরে মাকড়ের জাল। সে পাথর কথা বলে যায় মাঝ রাতে, লৌকিক হয়ে আছি, অলৌকিকের আলো আমার শরীরে গাঁথা। শোনো তবে, শোনো, পুনরুবর্ধনের যে রাতে হয়েছি নিহত, তার থেকে মন্দিরে গুপ্ত ঘাতকের ঘুরে আমার শরীরে ছিল নীল বর্ণ চিনাংশ, বাহুতে সোনার অঙ্গ, দুপায়ে 300 ঘুমর, 300 ঘুরু। সেদিন সে পটমঞ্জুরে সুরে বেজেছে সারিন, মৃদঙ্গে ফলায় চাঁদ মহুয়া করেছি পা। জয়বীরের সঙ্গে দেখা হবে শেষ রাতে কাশ্মীর যুবরাজ, সে আশা হয়নি পূর্ণ, সেজন্য পাথরে গোপন কি অবাক যুবরাজ, দু হাতে মহুয়া করে আমার দু পায়ে দিলে। হায় ভুল, কি ভুল! কিন্তু তুমি দিব্য নারী, কথকতা থেকে প্রতি রাতে তোমার শরীর নৃত্যকি হয়ে ওঠে, বিদ্যাপরীর নাচে সহস্র কুড়ির দীপ তোমার শরীর কি কালোর এতটা আলো, ইতিহাস যেন ঠিকরে পড়ে,
আমি কবি বলেছি কৃতের পুরো শাড়ি বালু চড়ি তোমাকে সে রাতে খুঁড়ি দেব চলছে প্রজ্ঞা পারমিতা আমি দেবেশ্বর হয়ে বলি এই আমি প্রাচীন বঙ্গ ধূপ ধুম লতি উঠছে বক্ষে রাত্রির খেতে পোতা জ্ঞান বীজ থেকে এই তুমি প্রার্থনা ভক্ত তুমি আমার অলঙ্কৃত পদযুগ দেখেছি নিতম্বের মসলিনে ভাজ গন্ধরসে ভেজে উঠে আমার দুঠোঁটে স্তনে আঁকা জ্যোৎস্না লেখা চুলে ঝলমলে কালো আলো সব সহসা শুনতে পাই কাল রাতে ধর্ম গিয়ে থাকা প্রার্থনারত মানুষেরা ঘুরে গিয়ে সহসা সশব্দে উড়ে গেছে বিশ্বাসের গম্বু পূর্ণরূপী রক্ত বমনের শব্দ শুনছি ভোরের আরে
Oh,